Kolkata, a city with a rich and varied soundscape. Starting from chaotic traffics to street vendors' cries. Hello, Kolkata. What's up? What's up? What's up? What's up? What's up? From busking to relaxing. Celebrations, pandemoniums. Kolkata is a mixed playlist. This has inspired me to create music from sounds. Music is an organized form of sounds. Music is everywhere, only to be explored. 6:10 হয়ে গেল তো গো, উবেরটা তো এখনো এলো না। টাইমে পৌঁছাতে পারবো তো? হাজারদুয়ারিটা পাবো তো? চাপ লাগছে গো। চলে আয় ভাই, উই আর লেট। ও বাবিদা, এইভাবে দিন শুরু হবে? একটা বৃষ্টি ভেজা দিন দিয়ে শুরু করবো, প্রচুর বৃষ্টি। তাহলে 6:50 48 জায়গাতে আমি রিক্স নিয়ে 45 বললাম, এই যে চালাবো। থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ। Hajarduari Express, an express train that connects Kolkata with Murshidabad in 4 hours. Local trains of India are crowded with vendors and hawkers of different types. One gets to taste various local foods and buy different local products during their journey. The cacophony of a train full of people mixed with the nagging clickety-clack and occasional honks is a sound trip in itself. Once you enter the multiverse of local trains, you come out with an experience of a lifetime. Baharampur is nostalgia, which brings back a lot of childhood memories. Here I meet my old friend Rakesh, who is also the guide for today's events. গান নিয়ে কিছু কাজে করবো। এখানে আমাদের সঙ্গে আমানত ফকির থাকবেন। আমানত ফকির একজন বাউল ফকির শিল্পী, তার যাপনেও ফকিরি বিষয়টি আছে। আমাদের সঙ্গে আমার ছোট ভাই ইসমাইল, ও আমাদেরকে আজকে সারাদিন I have finally reached the Akhra of Amanat Fakir at Horihorpara. Amanat Fakir with his group performs regional marriage songs. So today I will join them and capture one of their regional songs to create this sound trip. খুবই ভালো লাগলো যে গানগুলো এখানে রেকর্ডিং করে মিউজিক বসিয়ে লোকের কাছে প্রচার করব, সেটা আমার খুব ভাগ্য ভালো যে এগুলো বিদেশে পৌঁছাক, সবাই জানুক। আমি আর একটা যেটা আবেদন, এই মেয়েগুলোকে নিয়ে আমি চিল্লা চালানি করবো, গীত বাজনা করবে, আমরা আঞ্চলিকভাবে গানগুলো করে থাকি, ঠিক আছে। এদেরকে কি আমি দু এক জায়গায় আপনাদের পরামর্শে কোনো জায়গায় নিয়ে একটু গান বাজনা করি, ওরা দু পয়সা রোজগার হোক, তথাপি ওদের মনের মধ্যে আনন্দ হোক, এটা হবে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে ধরে রাখা। এবং তোমাদের মতো যদি এগুলো বিশ্লেষণ বা প্রচার না করে তাহলে ওই প্রধান ব্যবহার রেখে বেশ জয়গুলো জয়গুলো। Sama
জারি সারি মুছিয়া, কত রকম উপাদান আছে। সেই সমস্ত উপাদান দিয়ে তারা এস্টাবলিশ করে যে এইটা এই, মানে এইটা এই। কিন্তু তাদের যাপিত জীবনে এই শিল্পের কোনো জায়গা থাকে না। একটা থিসিস পেপার করে দিয়েই তারা শেষ করে দেয়, তারা রয়্যালটি পায়। কিন্তু আমাদের যে লোকায়ত শিল্প বা শিল্পী, সেই শিল্পীরা কতটা মানে জায়গায় যেতে পারছে বা কতটা আমরা তাদেরকে নিয়ে যেতে পারছি, সেই ভাবনা আমাদের মধ্যে কোনো সময় কাজ করে না। বহু মানুষ এসছে, বহু শিল্পী এখন শিল্পী তৈরি হওয়ার জন্য ক্যাসেটে দুটো গান শিখে নেবে, তুমি এই জায়গায় গানটা রেকর্ডিং করে ছাড়বা, গানটা শিখে নেবে, ব্যাস গানটা গাইবে। বড় জামা, যে জামাটা আমার ঘরে আছে গায়ে দিইনি, ওই জামাটা এখন কিনে পাওয়া যাচ্ছে। এই জামা কিনে পাওয়ার ক্ষমতা নাই। আজকে যে ওই আল খাল্লা কিনে নিচ্ছে, কিনে নেওয়ার ক্ষমতা আছে? তোমারি নদী কুলে যদি ভুলে ঢেউ তোলে, আমারি তরি খানি বাহিব না, যদি বারণ করো তবে গাহিব না, যদি শরম লাগে মুখে চাহিব না, যদি বারণ করো তবে গাহিব না। A day full of joy and experience comes to an end. It's time to go back with a sack full of love and memories and a song. Now, it's time to create.